হ্যালো বন্ধুরা, তত্ত্ব সন্ধানীর আবার একটি ভিডিওতে আপনাকে স্বাগত। করোনা থেকে বাঁচতে ভরসা হতে পারে বৃষ্টি। মানে পুজোর কয়েকটা দিন আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে বৃষ্টি হতে পারে প্রচণ্ড। তো পুজোর কোন দিন কেমন আবহাওয়া থাকতে চলেছে, আজকে আমরা সেই বিষয়ে আবহাওয়া দপ্তর কি পূর্বাভাস দিচ্ছে সেটাই জেনে নেব। ইতিমধ্যে প্যান্ডেলে প্যান্ডেলে মানুষের ভিড় জমতে শুরু করেছে। পুজো যাতে করোনা সুপার স্প্রেডার না হয়ে ওঠে তার জন্য প্রশাসনের তরফ থেকে নানা ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। তবে যারা জেদ করে মণ্ডপে গিয়েই ঠাকুর দেখতে চান তাদের ক্ষেত্রে আবহাওয়া সহায় নাও হতে পারে। অন্তত আবহাওয়া দপ্তরের পূর্বাভাস তাই বলছে। সাধারণভাবে অক্টোবরের 10 থেকে 14 তারিখের মধ্যে মৌসুমী বায়ু বিদায় নেয়, কিন্তু এবার এখনও মৌসুমী বায়ু বিদায় নেয়নি। বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপ তৈরির কারণে মৌসুমী বায়ুর বিদায়ে দেরি হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মধ্য বঙ্গোপসাগরে 19শে অক্টোবর নাগাদ একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা পরবর্তী 24 ঘন্টায় আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। তবে এই নিম্নচাপ ওড়িশা এবং অন্ধ্র উপকূলের দিকে যাবে বলে আপাতত মনে করছেন আবহাওয়াবিদরা। আপাতত 20 অক্টোবর পর্যন্ত উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। আর 21 থেকে 26 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। 20 অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 21 থেকে 26 তারিখের মধ্যে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে বলে জানানো হয়েছে। বিশেষ করে বৃষ্টি হতে পারে 22 থেকে 24 অক্টোবরের মধ্যে। 20 অক্টোবর পর্যন্ত কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে বৃষ্টির পরিমাণ বাড়তেও পারে, তবে খুব সম্ভাবনা রয়েছে 22 থেকে 24 তারিখের মধ্যে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ার। তো বন্ধুরা, করোনা যেভাবে ছড়াচ্ছে এবং সেই হিসাবে যদি পুজোতে মানুষের ভিড় বাড়তে থাকে তাহলে কিন্তু পুজো করোনার সুপার স্প্রেডার হয়ে উঠতে পারে। কিন্তু সেই পরিস্থিতি থেকে বাঁচাতে হয়তো আবহাওয়াই পারবে, কারণ আবহাওয়া দপ্তর থেকে যা জানানো হচ্ছে তাতে 22 থেকে 24 তারিখের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং অবশ্যই উত্তরবঙ্গেও মারাত্মক বৃষ্টিপাত হতে পারে। তো সেই হিসাবে দেখতে গেলে করোনার জন্য না হলেও মানুষের ভিড় পুজো মণ্ডপে কমতে পারে আবহাওয়ার জন্য। তো আপনার কি মনে হয় পুজোর সময় এই বৃষ্টিপাতটা কি সত্যি খুব দরকার, নাকি আপনার মনে হয় পুজোর কয়েকটা দিন খোলামেলা আকাশ থাকার প্রয়োজন? আপনি সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর পুজোর কয়েকদিন আপনি বাড়ি থেকে বেরোবেন কি না সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আশা করব আপনারা সবাই ভালো আছেন। দেখা হবে আবার কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই।